অনেক টাইম। আর একটু লুজ কানেকশন হচ্ছে, আমি ফিক্স করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। চলো, লুজ কানেকশন ঠিক করে নিয়েছি, এবারে গান বাজিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন কি বাজছে। ঠিক আছে, একটা পুরানো মেশিন তো একটু প্রবলেম হতে পারে, নতুন মেশিনে আরও সুন্দর হতো। যাই হোক, এদের উপরে টেস্ট করে দেখাচ্ছি এরকম হচ্ছে। গিটারের সাউন্ড কোয়ালিটিটা চেক করার পর গিটার আর বেস। Welcome to a brand new season of